আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের তো ভালো আছি। তো আমি আজকে দেখাতে আসলাম, এই যে এটা হলো একটা ফ্রিজার মানে ডিপ ফ্রিজ আর কি। এটা হলো মিডিয়া, নাম হলো মিডিয়া। ফ্রিজটা খুব একটা বড় না, একটু ছোটই। তো ফ্রিজটা ঠান্ডা হয় না, কি কারণে ঠান্ডা হয় না এটা আমি আজকে চেক করব। তো সেই সাথে আপনাদেরও দেখাবো, আপনারাও দেখেন আমি চেক করি, এবং এর সমস্যা কি সেটাও দেখবো, এবং তার সমাধান কি সেটাও ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো আশা করছি সবাই ভিডিও জুড়ে সাথে থাকবেন। ভিডিওতে ভালো লাগলে একটা লাইক দিবেন, এবং অন্যদের দেখার জন্য একটা শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ ফলো করে দিবেন। তো যাই, আর কথা বেরিয়ে লাভ নাই, আপনারা দেখতে থাকুন। আমি এটাকে চেক করব এবং সমস্যা কি সমাধান কি সেটাও ইনশাল্লাহ জানাবো। তো এই যে দেখছেন এখানে লাল বাতি জ্বলছে, কিন্তু কম্প্রেসার চলতেছে না। কি কারণে চলতেছে না কম্প্রেসার সেটা এখন দেখবো। এই যে এটা হলো, এটার নাম হলো রিলে। আগে রিলেটা আমি চেক করব, চেক করে মানে চেঞ্জ করে আর কি দেখবো যে চলে কি চলে না কম্প্রেসার। তারপরে দেখবো অন্য কি সমস্যা থাকতে পারে। তার আগে তার আগে এই রিলেটা লাগে দেখি, এখানে একটা ক্যাপাসিটার লাগানো আছে ভিতরে। এই যে ক্যাপাসিটারটা কি নষ্ট হলো নাকি, আগে রিলে ডাইরেক্ট লাগে দেখি চলে কিনা। অনেক সময় দেখা যায় যে রিলে ক্যাপাসিটার নষ্ট হয়ে গেছে আর চলতেছে না। তো আমি এটাকে একটু ডাইরেক্ট করে মানে ক্যাপাসিটার বাদ দিয়ে দিলাম, ডাইরেক্ট দিয়ে দেখি চলে কিনা। তখন এটাকে অন করে দেখবো। এই যে এখন চলতেছে। এখন চলতেছে কিন্তু ঠান্ডা হচ্ছে না। ঠান্ডা হচ্ছে না বলতে যে গ্যাস শেষ হয়ে গেছে আর কি। তো এখানে এই যে এখানে কপালা লাগানো আছে গ্যাস দেওয়ার জন্য। তো আমি এটাকে গ্যাস দিয়ে দেখবো যে চলে কি, ঠান্ডা হয় কিনা।
এই যে এখন পাইপটা গরম হইতেছে, মানে গ্যাস দিলাম, এখন পাইপটা গরম হইতেছে ইনশাল্লাহ। তো আশা করা যায় এখন ঠান্ডাও হবে। হ্যাঁ, এই যে ঠান্ডা হইতেছে। তো এখন এটাকে আমি গ্যাস ফুল করতে, ফুল ঠান্ডা হতে যতক্ষণ লাগে ততটা গ্যাস দিব। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।